নমস্কার বন্ধুরা, আজকে অনেক বৃষ্টি পড়ছে সারাদিন ধরে। আর বৃষ্টিকে উপেক্ষা করেই আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে দূরের ওই বিহারীনাথ পাহাড়। অনেক দিন ধরে বিহারীনাথে যাবো ভাবছিলাম, কিন্তু যাওয়া হচ্ছিল না। আজকে একটা ছুটির দিন পেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এখন যে নদীটা আমরা পার করছি এটা হচ্ছে দামোদর নদ। আর এই ব্রিজটা ছিল কাঠ আর বাঁশ দিয়ে তৈরি, যেটা আমার ভীষণ ভয় লাগছিল পার করতে। ব্রিজ পার করার পরে একটা মাটির রাস্তা আছে, সেটা পার করে আমরা সোজা চলে গেছিলাম মন্দিরে। তো মন্দিরে এখানেও প্রচুর কাদা হয়ে রয়েছে, বর্ষাকাল, প্রচুর বৃষ্টিও হচ্ছে। এখান থেকে নানা পুজোর সরঞ্জাম কিনে আমরা চলে গেছিলাম সামনে একটা পুকুরে জল নিতে। আর জল নিতে গিয়ে দেখি সেখানে অনেক মাছ খেলা করছে। এগুলোকে দেখতে তো আমার ভীষণ ভালো লাগছিলো। কিছুক্ষণ দেখার পর আমি চলে গেছিলাম পুজো দিতে। আর পুজো টুজো দেওয়ার পরে আশেপাশে যে মন্দিরগুলো ছিল সেগুলোও ঘুরে দেখেছিলাম। শুনেছিলাম পাশে একটা পার্ক আছে, পার্কটা দেখতে যাচ্ছিলাম। তো আজকে পার্ক বন্ধ ছিল বলে পার্ক দেখা হলো না। আর ফুল ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।